সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসে গিয়েছি মন্দির বাজার ফিশ মার্কেটে। এখানে প্রচুর ধরনের মাছ আছে, সন্ত কাঁকড়া, ভেটকি মাছ, ট্যাংরা মাছ, গলদা চিংড়ি ইত্যাদি। মানে প্রচুর পরিমাণে মাছ আছে, ঠিক আছে। এবার যদি আপনারা এরকম মাছ কিনতে যান তাহলে অবশ্যই মন্দির বাজার ফিশ মার্কেটে চলে আসবেন। অ্যাড্রেসটা হচ্ছে মন্দির বাজার, দক্ষিণ 24 পরগনা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। ধন্যবাদ।